হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মন্ডে আফটারনুন, ইউকে টাইম 6:30। সময় অনুযায়ী রাত হওয়ার কথা, কিন্তু রাত না, সামার টাইম। ইউকে সামার সময় ডে টাইম লং থাকে, রাতের টাইম কম থাকে। যদিও 6:30 সন্ধ্যা হওয়ার কথা, কিন্তু সন্ধ্যা হইব 9:40 সূর্যাস্ত যাইব। কিন্তু দেখতে সুন্দর গরম, কিন্তু কই থাকে জানি পানি আইয়ে অটোমেটিক। মেঘ নাই, দিন খারাপ না, কোনো জোর বৃষ্টি না, কিন্তু ওঠেও পানি বাড়তেছে। বিকালে আমরা একটু মারলাম, ওই বিচের পাড়ি দিয়ে দেখতে যাই, কিন্তু সুন্দর লাগে দৃশ্যটা, আপনাদের সাথেও শেয়ার করলাম। সাগরের সাথে আকাশ, বাতাস, বৃষ্টি, পাহাড়, সমুদ্র সব কিছু লাগে অটুট সম্পর্ক। আসলে সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর কুদরত, কিন্তু সাগরে পাড়া হইলে বোঝা যায় যে আল্লাহর সরাসরি রহমত।
ইউ সো মাচ গাইজ, লম্বা সময় ধরে সাথে থাকার জন্য ও ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ।